হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিও। আজকে আপনার দেখাবো সিঙ্গার রেফ্রিজারেটর। আপনারা সবাই অ্যাভেলেবেল আমাকে কমেন্ট করতেছেন জি ভাই সিঙ্গার রেফ্রিজারেটর দেখানোর জন্য। তার জন্য আজকে সিঙ্গার টপ রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। এটা আপনি সিঙ্গেল যৌথ বড়, মানে এটা আমি বলতে চাচ্ছি যে এটা ছোট ফ্যামিলি হতে বড় ফ্যামিলি সবাই ব্যবহার করতে পারবেন এই একটাই ফ্রিজ। এটা আজকে এমন একটা টপ রেফ্রিজারেটরের সাথে পরিচয় করে দেবো। আর আজকে আজকে আকর্ষণীয় ডিসকাউন্টে পেয়ে যাবেন সিঙ্গার রেফ্রিজারেটর। আর বিয়ার্স, এটা দেখতে পাচ্ছেন আয়রন মিশিং। এটা কারা পাবে? যারা আমার চ্যানেলটাকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ভালো থেকে, যেমন গুড ভিডিও, ভালো ভিডিও বা নাইস ভিডিও, আপনার মনের মতো একটা কমেন্ট করবেন। হ্যাঁ, আর বেশি বেশি করে আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে ফেসবুকে এই মধ্যে যেখানে পারেন বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আপনার নোটিফিকেশনটা যত আমার কাছে আসবে তত আপনার এটা ডাটা এন্ট্রিকার ড্র করা হবে। যে ভিডিও হবে তার সাথে যোগাযোগ করে এই আয়রন মেশিনটি দেওয়া হবে। সিঙ্গারের পক্ষ থেকে আমরা এই ক্যাম্পেইনটি চালু করছি। আর দেরি না করে যেগুলো বলছে এগুলো দ্রুত ফর্ম ফিল আপটি করুন। সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ভালো দেখে, আর বেশি বেশি করে ফেসবুকে আপনার যেখানে পারেন আপনার বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করুন এই ভিডিওটা। চলুন লেটস গো, ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এটা সিঙ্গার টপ রেফ্রিজারেটর। টপ কেন, আমি এটার সম্পূর্ণ ফিচার আপনার সাথে আলোচনা করলে তাহলে বুঝতে পারবেন। এটা সিঙ্গার ভিতরে একটা টপ, একটা ইয়ার ভিতরে পড়ে, ঠিক আছে, এবং ব্ল্যাকের ভিতরে এটা লাল খয়ের ভিতরে একটা মানে একটা আলাদা একটা প্রকাশ, ঠিক আছে, দেখতে একটা অসাম। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা আকর্ষণীয় একটা লোগোর ভিতরে। হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন। এবং এখানে সর্বপ্রথম ফিচার সম্বন্ধে আমি আপনাদের বলে দিই। হ্যাঁ, সর্বপ্রথম এটা প্লাস্টিকগুলো খুব গুণগত মানের, এবং এটা খাবার গুণগত মানে আপনার অনেক ভালো পাবেন। এবং এদিকে একটা লকার ইয়া পাবেন। তারপর আপনার এই ভিতরে যেই ইয়া কপার কন্ডিশনগুলো দেওয়া আছে এগুলো 100% কপারের। তামার আপনার পেয়ে যাবেন। অ্যালুমিনিয়াম বা মিক্সার যদি প্রমাণিত করতে পারবে তাদেরকে কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, তৃতীয় নম্বরে যেই কথাটি ইয়া হলো, তৃতীয় নম্বরে এই যে রাবারগুলো দেওয়া আছে এগুলো খুব গুণগত মানের। এগুলো সহসা আপনারা জং ধরবে না বা ফাটবে না, বাতাস লিক করবে না, আরও আদার্স অন্যান্য আর কোনো যাবতীয় সমস্যা হবে না আশা করা যায়। তারপর খাবার ব্যাকটেরিয়া দূর করার জন্য এদিকে দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভেট কার্বন ফিটিং করা আছে, ঠিক আছে। তারপরে এখানে আপনার পেয়ে যাবেন ডোরের নিচে আর কি, নিচে নর্মালে পেয়ে যাবেন। তারপরে এদিকে বাড়ানো কমানোর জন্য একটা ভলিউম দিয়েছে। আজকে ভিডিওটা একদম শর্ট হবে, কেউ একটু স্কিপ করে দেখবেন না। আজকে ভিডিওটা একদম শর্টে হবে। যারা আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে ইচ্ছুক দ্রুত যেগুলো বলছি এগুলো দ্রুত ইয়া করুন। আর ভিডিওতে একটু ভালো একটু উপকৃত হয় থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর এদিকে পেয়ে যাবেন আপনার নর্মালের অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন, এখানে নর্মাল অ্যাক্সেসরিজগুলো। তারপরে এখানে আরেকটা আমি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। টপ আমি আপনাদের কেন বলছি, দেখেন এদিকে আপনাদের একটা ডয়ার সিস্টেম আছে। এখানে দেখবেন আপনার যত ফ্রিজ দেখছেন এরকম কোনো ডয়ার সিস্টেম দেখবেন না। আর আমরা সিঙ্গারের পক্ষ থেকে আমরা প্রত্যেকটি ফ্রিজের সাথে একটা একটি করে মামপট ফ্রি দিয়ে থাকি। এটা কোনো ফ্রিজের সাথে পাবেন না, শুধু আমাদের শোরুমের পক্ষ থেকে এই মামপটটা ফ্রিতে পাবেন। এটা মোটামুটি অ্যাক্সেসরিজগুলো আমি আপনাদের আবার শেয়ার করে দিই। দেখেন 155 লিটারের, 155 মডেল, 155 লিটারের এটা সম্পূর্ণ ফিচারটা আমি আপনাদের বলি। বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, একটা আগে অগ্রিম পে করতে হবে না। এবং আমি আপনাদের বলি এটার উপরের ফিচারটা দেখেন, আপনাদের সরাসরি আমি আপনাদের ইয়াটা দেখাতেছি। দেখেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা প্রকাশ। হ্যাঁ, ভিডিওতে হয়তো একটু লাইটের প্রকাশ একটু গোলা দেখাতে পারে। হ্যাঁ, কিন্তু সরাসরি ন্যাচারালভাবে অনেক ব্ল্যাকের ভিতরে একটা আলাদা একটা যে আপনাদের যে আসবে তাদেরই সহজ হবে, বা আপনারা নিয়ে দেখতে পারেন। আগে অগ্রিম 1 টাকা পে করতে হবে না, হাতে পণ্য পাওয়ার পরে তারপর টাকা পে করতে পারবেন। আর আমি পরে ভিউয়ার্স, এটা বর্তমানে অনলি প্রাইস আছে মাত্র 32,500 টাকা। আমাদের শোরুমের পক্ষ থেকে ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদের প্রথমে বলছি আকর্ষণীয় ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। 2,500 টাকা ডিসকাউন্ট। কেন অন্যান্য প্রিজ আপনি মানিক সিঙ্গার 1 টাকাও ডিসকাউন্ট দেয় না। আমাদের শোরুমে পতার সাথে বা আমি আপনাদের ভিডিওর শুরুতে বলছি আকর্ষণীয় ডিসকাউন্ট দেবো, তার জন্য 2,500 টাকা ডিসকাউন্ট এই 155 মডেলে। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ ফুল ভিডিও দেখার জন্য। আর আমি আপনাদেরকে আবারই বলে দিই, আমার ক্যাম্পেইনে যদি অংশ হতে ইচ্ছুক দ্রুত প্রথমত সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। চলুন আজকে পর্যন্ত ভিডিও এতটুকু রাখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।